আমি দেখতে গিয়েছিলাম সেই গ্রামটি যেখানে বাঁশের পাতা হালকা বাতাসে তোলে। দেখতে গিয়েছিলাম সেই ছোট ফুলগুলো যেগুলো ঘাসের বিন্দুতে মিলে আছে। হয়তো কখনো কেউ দেখতে যায়নি সেই সন্ধ্যের অপরূপ লাল যা মনোমুগ্ধ করে। হয়তো কেউ দেখতে যায়নি সেই জল থেকে জলের প্রান্তর, কিন্তু আমি গিয়েছিলাম সেই সবুজ অনেক কাছ থেকে দেখতে, অনেক সূক্ষ্মভাবে দেখতে, যেটা হয়তো কেউ দেখতে চায়নি। আমি গিয়েছিলাম সেই অপরিচ্ছন্ন বিড়ালটাকে দেখতে, যে নিজের মনে হেঁটে যাচ্ছিল। আমি গিয়েছিলাম তাকেও দেখতে। আমি গিয়েছিলাম সেই গবাদি পশুটিকে দেখতে, যে নিজের মনে তার খাদ্য গ্রহণ করছিল। হয়তো কেউ কখনো লক্ষ্য করেনি তার দিকে, সে নিজেই নিজের খেয়াল রাখছিল। হয়তো গিয়েছিলাম সেই ছোট্ট দোকানটি দেখতে, আর গিয়েছিলাম সেই ছোট্ট ছেলেটিকে দেখতে যে তার বাবার সাথে খেলছিল। গিয়েছিলাম সেই ছোট ঘরবাড়িগুলো দেখতে, সেই সবুজগুলো দেখতে, আর গ্রামের সেই সরু পিচের রাস্তা দেখতে, যেখানে একসময় কর্দমাক্ত হয়ে হেঁটেছি। সেই কবুতরগুলোকে দেখতে যারা মুক্ত আকাশে উঠতে চায়, কিন্তু হয়তো বেশি দূরে যেতে পারে না, তাদের দেখতে গেছিলাম। দেখতে গিয়েছিলাম গ্রামের টিনে ঘেরা সেই ছোট্ট দোকানটা, খোয়ে পাতার শাড়ি। হয়তো কেউ কখনো লক্ষ্যই করেনি সেই খোয়ে ফুলগুলো, হয়তো কেউ নামও জানে না। আমি দেখতে গিয়েছিলাম খুব কাছ থেকে সেই ঝোপঝাড়, যেখানে হয়তো কেউ কখনো লক্ষ্য করেনি, সেখানেও গিয়েছিলাম। আমি গিয়েছিলাম গ্রামের সেই প্লাস্টার খসে পড়া লাল ইটের সারি দেখতে, যে ঘরের দিকে হয়তো কেউ আর এখন ভালো করে তাকায় না। আমি তাকে দেখতে গিয়েছিলাম, সেই ইটগুলোকে দেখতে গিয়েছিলাম। আর দেখতে গিয়েছিলাম সেই বাতাস, যে বাতাসে এই ছোট্ট উস্তে ফুলটাও দুলছিল। সেই গ্রামের ছেলেটা যে হয়তো স্নান করতে গিয়ে আবারও ফিরে এসেছিল, আমি তাকেও দেখতে গিয়েছিলাম। এই উস্তে ফুলটা হয়তো কেউ কখনো কাছ থেকে দেখেনি, দেখতে চায়নি। এই সেই ফড়িং, যাকে হয়তো এখন আর কেউ দেখে না, কেউ হয়তো মনেও রাখেনি সে কতটা সুন্দর। হয়তো আমি তাকে দেখতে গেছিলাম। হ্যাঁ, এখনো সে আগের মতোই সুন্দর আছে। সেই সাদা ফুলটি, যে ফুলটি অযত্নে সুন্দর হয়ে ফুটে আছে রাস্তার ধারে, আর সেই পিঁপড়েটি যে এখনো চেষ্টা করে যাচ্ছে তার খাদ্য সংগ্রহ করার। এত কাছ থেকে হয়তো কেউই দেখতে যায়নি তাকে। আমি গিয়েছিলাম সেখানে, যেখানে আমার জন্মভূমি।